এখানে আমাদের গ্রামে একটা জমিতে যেটা ফাঁকা পড়েছিল সেখানে বেশ অনেক লাউ গাছ লাগানো হয়েছে, আর লাউ গাছগুলো এতটাই সুন্দর হয়েছে যে দেখেই মনে হচ্ছে কাঁচা কাঁচা খেয়ে নিই। এই জায়গায় কতটা জল ছিল না? রাস্তার উপরে কি জল ছিল। গাছটা পুরো একদম দেখ, ওই যে কারেন্টের পিলারের উপরে উঠে গেছে, ওইখানটাই সিম হবে এবার।